নমস্কার। শ্রীমদ্ ভাগবত পঞ্চম স্কন্দ প্রথম অধ্যায় রাজা প্রিয়ব্রতের উপাখ্যান। সুদ বলে শুনো শুনো সৌনক সুজন, অপরূপ কথা এই সুখের বচন। পরীক্ষিত এই কথা শুনি মুনি মুখে, সুখদেবে সম্বদিয়া কহিলেন সুখে। যা কহিলে মুনিবর ভাগবত কথা, শুনিয়া ঘুচিলে যত অন্তরের ব্যথা। আমার সংশয় এবে করহ নির্বাণ, কোথা পাব গুরু আমি তোমার সমান। বিষম বিস্ময় এক হইল আমার, উপায় করহ তার মোরে বুঝাবার। শুনিয়াছি প্রিয়ব্রত মনুর কুমার, অতি ভাগ্যবান রাজা পুণ্যের আধার। ভুজ বলে শশিলেন সমগ্র ধরারে, অতি উত্তম রূপে পালেন প্রজারে। শুনিলাম সেই জন ভক্তি সহকারে, করিলা ভীষণ ব্রত হরি রবিবারে। সেই ব্রতে হলো তার সিদ্ধ আত্মজ্ঞান, আত্মজ্ঞানে পান তিনি ব্রহ্মের সন্ধান। ব্রহ্মজ্ঞানে সেই হরি করিয়া দর্শন, মুক্ত হন এ সংসারে যত যে জ্ঞানীজন। জ্ঞানী হয়ে প্রিয়ব্রত বিশ্ব নিপমণি, বিষয়ে আসক্ত কেন হয়েন আপনি। সেইটি সংশয় মোর কহিলাম সার, কহ ঋষি সে সংবাদ গুর সমাচার। সেজন বিষয় সুখে মত্ত অনুক্ষণ, পুত্র কন্যা দ্বারা সহ থাকয়ে বন্ধন। গৃহাসক্ত একেবারে হয় যে জন, কি প্রকারে সেবিলে সে কৃষ্ণ শ্রীকৃষ্ণ চরণ। কি উপায়ে সিদ্ধি লাভ হইল তাহার, পুনর্চ সংসারের অতি একই ব্যবহার। ভীষণ সংশয় মোর হতেছে উদয়, দয়া করি কহ ঋষি কিবা ইহা হয়। সুখদেব কহে তবে করি সম্বোধন, উত্তম করিলে প্রশ্ন তুমি হে রাজন। শুনহ রহস্য তার করিব বর্ণন, কেন প্রিয়ব্রত হন সংসারে মগন। যা কহিলে সত্য তুমি বিজ্ঞজন মত, জ্ঞানীর অন্তর নাহে সংসারে নিরত। একবার যেই রসেবে শ্রীকৃষ্ণ চরণ, তুচ্ছ হয় তার কাছে পুত্র রাজ্য ধন। একবার যেই জন পূজে ভগবানে, বিধিমতে তার জ্ঞান বিরাজে পরাণে। একবার যেই দেয় তাহে মো প্রাণ মন, তুচ্ছ হয় তার কাছে সংসার বন্ধন। প্রিয়ব্রত হন নৃপ জ্ঞানী সেই মত, শ্রীকৃষ্ণের প্রতি তার বাসনা সতত। উপাখ্যান কহি তার করহ শ্রবণ, শুনিলে সংশয় তব হবে নিবারণ। মনুর প্রধান পুত্র প্রিয়ব্রত নাম, যাহার যশেতে পূর্ণ এই ধরাধাম। জন্মিল কুমার তার অতি শুভক্ষণে, আনন্দিত হন মনু হেরিপুত্র ধনে। সকল লক্ষণ যুক্ত সুন্দর তনয়, পূর্ণিমার শশী যেন ভূতলে উদয়। মনু সম পিতা যার শতরূপা মাতা, পিতামহ যার হন আপনি বিধাতা। কি তার অসাধ্য আছে বিশ্বের মাঝার, ধনরত্ন অতুলন কুবের ভাণ্ডার। সেই পুত্র ক্রমে ক্রমে লোভিল যৌবন, নানা নীতি শিখালেন মনু মহাজন। প্রজার পালন আর শত্রুর দমন, করেন সমগ্র রাজ্য উত্তম শাসন। দেবগণে ভক্তি আর বিষ্ণুর সেবন, মোক্ষ ধর্ম আদি যত নীতির বচন। এসব শিখিয়া পুত্র হল জ্ঞানবান, আনন্দে উন্মত্ত হন মনুমতিমান। বিদ্বান হেরিয়া পুত্রে মনু মহাশয়, ইচ্ছিলেন রাজ্যভার দিবারে নিশ্চয়। একের উপমান যুবা তাহে গুণময়, ত্রিভুবনে বুঝি তার তুলনা না হয়। প্রিয়ব্রত করি শিক্ষা লোভী কিছু জ্ঞান, একান্তে শ্রীহরি পদে সপেছেন প্রাণ। হরির মহিমা তার অন্তরে জাগিত, হরির কীর্তন গান সতত করিত। সহজে বিরাগী হয়ে বিষয় উপর, হরিপ্রেমে উন্মাদিত আপন অন্তর। দৈবযোগে একদিন নারদ সুজন, মনুর প্রাসাদে আসি উপনীত হন। মুনিরে হেরিয়া তবে মনুর কুমার, করজোরে কন তারে সেই এই সমাচার। দয়া করি মোরে ঋষি দাও আত্মজ্ঞান, যাহাতে দেখিব কৃষ্ণ করুণা নিধান। শুনিয়া বচন তার ব্রহ্মার নন্দন, কহিলা তাহার বৎস করহ শ্রবণ। তপস্যার শ্রেষ্ঠ আত্মজ্ঞান উপার্জন, না হয় অর্জন তার মায়া বিদ্যমান।
ত্যাগ কর এ সংসার কিছুকাল মতো, চলহ আমার সহ করি হরিব্রত। সে গন্ধ মাদনগিরি অতি পূর্ণ স্থান, তথায় সাধিলে সিদ্ধ ব্রহ্মার বিধান। সেই স্থানে চলবৎস দিব উপদেশ, যাহাতে হইবে তব শ্রীকৃষ্ণে আবেশ। এত বলি প্রিয়ব্রতে করিয়া সংহতি, গন্ধ মাদনেতে ঋষি করিলেন গতি। কিবা সিদ্ধ স্থান সেই দেখিতে সুন্দর, স্বর্ণময় হতে শোভে স্বর্ণ শশধর। স্বর্ণময় পক্ষী করে মধুর পূজন, স্বর্ণলতা সহকারে করে আলিঙ্গন। স্বর্ণময় নির্বহে সুন্দর গমনে, স্বর্ণময় মেঘধাম শিখর গগনে। হেনরম্য স্থানে গিয়া মনুর কুমার, ভাবিতে লাগিল মনে হরি সারাচ্ছার। সেবিয়া দেবীর পদ লভে আত্মজ্ঞান, ভগবান পদে মতি দেয় মতিমান। নিধি ধ্যাসন জ্ঞানযজ্ঞে রহে সর্বক্ষণ, ভগবত কীর্তি কথা করহ কথা শ্রবণ মনন। পুত্রের বৈরাগ্য হেরি মনু মহাশয়, পুত্র লাগি সেই স্থানে উপস্থিত হয়। পুত্রের মহতি ইচ্ছা করি দর্শন, বিনয় করিয়া কন মনু মহাজন। ধন্য সেই জন যেই সেবে নারায়ণ, সেই হেতু ধন্য তুমি হইলে নন্দন। এক আছে সাধ মম করহ শ্রবণ, আমি হই পিতা তব বহু বিচক্ষণ। বয়স অধিক মম হয়েছে এখন, এখন উচিত মোর সেবী নারায়ণ। বিশ্ব পালিবারে ব্রহ্মা সিজিরা আমায়, কেমনে না পালি বল তাহার আজ্ঞায়। তোমা গুণবান হেরি সাধ মম হয়, সেবিব শ্রী হরি দিয়া তোমার রাজ্যচ্চয়। নবীন বয়স তব অধিক জীবন, বহুকাল পাবে তুমি সেবিতে সেজন। ঈশ্বরে রাখিয়া মতি পাল প্রজাগণে, লহপুত্র রাজ্যভার বস সিংহাসনে। পিতার বচন শুনি তাহার কুমার, পিতারে কহেন তবে করিয়া বিচার। অনিত্যয়ে রাজ্য ধন আত্মীয় স্বজন, কেন পিতা মোরে তাহে করিছ বন্ধন। আমি হই তব পুত্র তুমি গুরুজন, মম হিত ইচ্ছা করা উচিত এখন। এতএ প্রাজ্যধনে কেন দাও আস, শ্রীকৃষ্ণ চরণে মোর সতত প্রয়াস। একবার যেই সেবে শ্রীকৃষ্ণ চরণ, তার কাছে তুচ্ছ হয় 14 ভুবন। যাজ্য ধনে কার্য নাই কহিনু নিশ্চয়, ইচ্ছা মোর হরিপদে সদামতি রয়। পুত্র মুখে হেন কথা করিয়া শ্রবণ, বিমুখ হইয়া মনু করেন চিন্তন। পিতা তুমি হও মম কমল আসন, করহ উপায় মোর বিধান এখন। যাহাতে পুত্রের হয় রাজ্যপতিমতি, করদেব সে উপায় ডাকিছে সন্ততি। তব আজ্ঞা পালিলাম সমস্ত জীবন, এক্ষণে নিতান্ত ইচ্ছা শ্রীহরি সেবন। দয়া করি দয়াময় করহ উপায়, তব পদে মিনতি উদ্ধার আমায়। এত বলি স্থির হন মনু মহাশয়, সে প্রার্থনা ব্রহ্মলোকে শব্দবহলয়। নারদের পাশে তবে প্রিয়ব্রতরণ, তাহার সমীপে বসে মনু মহাজন। সূর্যচন্দ্র গ্রহ যেন একত্রে উদয়, সে গন্ধ মাদন তাহে হয় শোভাময়। সুবোধ রচিল গীত ভাগবত সার, শুনিলে অবশ্য হবে পাপীর উদ্ধার। ইতি রাজা প্রিয়ব্রতের উপাখ্যান সমাপ্ত। ধন্যবাদ।